ও তুষার ভাই কি করতেছেন? ফ্যান ঠিক করতেছেন? মাসি মারেন না ফ্যান ঠিক করেন? কিষান মার কিন্তু ভিডিওতে উঠতে আছে মা করো তুমি খাবার স্টিক খাইলে আর কি আমার ছবি দেখা গেলে আমি ডাইরেক্ট যে রিপোর্ট মারব বলবো আমার ফেজ হাজব্যান্ড চলতাস আমার ভিডিও আপলোড করেছি ব্যবসা করলাম ব্যবসা নিয়ম আছে না ঢুকে গেল কেটে বুঝলাম হ্যাঁ উল্টো পাশে ঢুকছে আমি ঘটনা বুঝলাম না কিছু রোমান্টিক খুবই রোমান্টিক এখন জীবনটাই যেন ভিডিও তুলে দেবো কোনোদিন ওটা লাগবে না